নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন বাজে সকাল 7টা, আর আমি এখন বাগান থেকে বাসন সব ধুয়ে পরিষ্কার করে নিয়ে এলাম। আর ততক্ষণে মিঠু দেখছি গেটের বাইরে বেরিয়ে আছে। আর মিঠু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই বাইরের উঠোনে অপরাজিতা গাছের উপর এইখানেই বসে থাকে। তো মিঠুকে একটু আমি আদর করে নিই, তারপর মিঠুর জন্য আমি রুটি এনে দেবো আর আমিও চা খাবো। তো এখানে আমি চা নিয়ে নিয়েছি আর মিঠুর জন্য রুটি নিয়ে নিয়েছি। দেখি এত সকালে মিঠু আবার রুটি খাবে কি না। তো মিঠু রুটি খাওয়ার মনে হয় ইচ্ছে নেই, আর মিঠুকে রুটি দেওয়ায় মিঠু রেগে গেছে। তো মিঠুকে এবার আমি বিস্কুট দিয়ে দেব। আর এবার মিঠু মনের আনন্দে অন্যান্য পাখিদের সঙ্গে খেলা করে করে মিঠু রানী আমার বিস্কুট খাচ্ছে। আর এই কুটুসকে নিচ থেকে উপরে নিয়ে আসা হয়েছে। কুটুস আছে চেয়ারের মধ্যে আর মিঠু রানী ফ্যানের তারের মধ্যে দোল খাচ্ছে। তো মিঠুকে এখান থেকে আমি নামাতে চাইছি, মিঠু কিন্তু কোনো মতে নামতে চাইছে না, মিঠু ওইভাবেই থাকবে। আর মিঠু সোনার আমার খিদে পেয়ে গেছে, এবার মিঠু সোনা পেয়ারা খাচ্ছে। আর আমি বাগান থেকে চান করে চলে এসেছি, আর এবার আমি সবজিগুলো কেটে নেব। তো সবজির সঙ্গে যে কাঁচা লঙ্কা ছিল, তো মিঠু রানী আমার কাঁচা লঙ্কা দেখে সে নিয়ে চম্পট দিয়েছে, আর এইখানে বসে বসে কাঁচা লঙ্কা চিবোচ্ছে। তো মিঠু এখানে কাঁচা লঙ্কা বসে বসে খাচ্ছে, ততক্ষণে আমি আমার সবজিগুলো কেটে নিই। আর আজকে সবজি বলতে তেমন কিছুই করব না, শুধুমাত্র আলু ভেন্ডি ভাজা আর ভেটকি মাছের ঝোল। তো আজকের মেনু হচ্ছে এই। আর এখানে আমি নিয়ে নিয়েছি টমেটো কুচি, আদা কুচি, রসুন আর 2টো কাঁচা লঙ্কা। এগুলো আমি সব ভালো করে পেস্ট করে নেব। আর এখানে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, 1/2 চামচ জিরে গুঁড়ো আর 1/2 চামচ ধনে গুঁড়ো। এবার আমি এগুলোকে সব একসঙ্গে পেস্ট করব।
এদিকে ভালো রাস্তা আছে, চল দেখি। বাহ, দারুণ রাস্তা তো। কি সুন্দর রাস্তা হয়ে গেছে। বাহ, দারুণ তো। চল তো দেখি, কি সুন্দর ঘাট হয়ে গেছে। কি সুন্দর বন্ধুরা, কি সুন্দর জল, কি সুন্দর কাদা কাদা জল, কি সুন্দর পানি জল, কাদা কাদা জল, কি সুন্দর জল। ও বাবা, সিঁড়ি ঘাট হচ্ছে আমাদের। দারুণ, এত সুন্দর। মা বাবা দেখ কি সিঁড়ি ঘাট হবে। বাহ, আয় আয় আয়। ওইখানটায় পাইপ বসে আর চারগুনা কি সুন্দর করে দিয়েছে। দারুণ। ওইটাই যাবে লোক, ওইটাই যাবে। এই নিচে দিয়ে চল। বাই বাই বাই। কাল আসবে। না না, আমি ধরে মোটি বাই করব না। ওইটা দিয়ে যাবি, যা। বাই ম্যাম। বাই বাই। হ্যাঁ, তোমার ঘর দিয়ে বানিয়ে দিবে। আনজি নিয়ে আসবে। তোদের ছাগল, এত ছাগল আছে। আর আমি আমাদের পাড়া চলে এসেছি, আর এখানে হনুমানজি বসে আছে। বাই। আর আমি কিন্তু বাড়ির সামনে চলে এসেছি। এবার আমি বাড়ি চলে যাব। আর এটাই হচ্ছে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। এবার আমি বাড়ির মধ্যে চলে এসেছি। মিঠু, মিঠু সোনা, খাবারগুলো খাইয়েছ? মিঠু, মিঠু, লাফার জন্য কি নিয়ে আসছে দেখো। আর এই আসার সময় আমি কিন্তু 4টে নিমফল পাকা মিঠুর জন্য কুড়িয়ে নিয়ে এসেছি। আর আমাদের এই মিঠু নিমফল পাকা খেতে খুবই পছন্দ করে। তো বন্ধুরা, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিকে লাইক করবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো সেই সব বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। এই ভিডিওগুলো বানানোর জন্য আমাকে অনেকটাই পরিশ্রম করতে হয়, যেহেতু ভিডিওর সব কাজগুলো আমাকেই করতে হয়। তো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করবে। আর এখন বাজে রাত্রি 9:30। তো ওই 9:30টার সময় মিঠুকে আমি এবার রুটি খেতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি রুটি বানাচ্ছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো।